হিউজ স্টক এই জায়গায় তো আছেই ভাই, গুডাউনে কিন্তু আমার হিউজ আর স্টক আছে ভাই ভরা। আমি দেখলাম আরো স্টক আছে, দেখেন আমি যদি আর এই পাশে দেখাই, দেখেন আরো আছে এই পাশে, দেখেন দেখেন এটা কিন্তু পুরোটা ভিশনের, দেখেন সব কিন্তু ভিশন। দেখেন এই যে দেখেন স্টক আর স্টক। কারণ এটা আপনারা জানেন ইলেকট্রনিক্স বাজার কিন্তু বিশ্বস্ত একটি শপ। আপনারা এটা কিন্তু এটা ভিশন কোম্পানির অথরাইজড ডিলার পয়েন্ট। এই জায়গাতে শুধু হোলসেলটা করা হয়। তো আপনি একটা কিনলে কিন্তু দেখেন একটা দোকানদার 20 পিস 30 পিস কিনে যে রেটে পায়, একটা কিনলে কিন্তু আপনি একদম পাইকারি দামে নিতে পারবেন। ইউজ স্টক উপরে যদি দেখেন এই মাত্র সব এগুলো কিন্তু এসি এবং কি এয়ার কুলার একদম ভরা। অ্যাঙ্গেল আছে যে এটা, এই দেখেন অ্যাঙ্গেল, এই দেখেন অ্যাঙ্গেল, ঠিক আছে অ্যাঙ্গেল আছে। হচ্ছে না আপনাকে, হ্যাঁ এক্সট্রা আপনি এবং কি সেটআপ আপনার বাসায় যে সেটআপটা করে দেবে এটাও কিন্তু ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, এবং কি আপনি দেখেন আপনার কেবল ফ্রি, এবং কি আপনি দেখেন রিমোট, এটার সাথে রিমোট আছে, ব্যাটারি আছে, এবং কি আপনি দেখেন অ্যাকসেসরিজ আছে, এই যে গ্যারান্টি 10 বছর গ্যারান্টি, দেখেন লেখা আছে 10 বছর গ্যারান্টি, 10 বছর গ্যারান্টি। দেখেন এই প্যাকেজিংটা কিন্তু একদম ইনটেক প্যাকেজিং দেওয়া আছে। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু আপনাদের জন্য একটা বিশেষ ভিডিও বানাতে চাচ্ছিলাম। ভিশনের এসি, অনেক চমৎকার চমৎকার এসির কালেকশন কিন্তু আজকে আমাদেরকে দেখাবে পারভেজ ভাই। পারভেজ ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আজকে ভাইয়া বিশেষ আকর্ষণ কি থাকবে? মানে এসি তো দেখাচ্ছেন, হ্যাঁ কেন ভিশনের এসি মানুষ ইউজ করবে? আচ্ছা, ভিশনের এসিটা সারা বাংলাদেশে আপনি পেয়ে থাকবেন, আর ভিশনের এসিটা সারা বাংলাদেশে সার্ভিস পাবেন। আচ্ছা, আর ভিশনের এসিটা আমার কাছ থেকে কেন নেবেন? আমি দিচ্ছি হোলসেল প্রাইসে। হ্যাঁ আমি দিচ্ছি হোলসেল প্রাইসে। বাংলাদেশে আপনারা জানেন সব জায়গায় কিন্তু কোম্পানি মার্কেট প্রাইস থেকে অনেকে বেশি দাম ধরে, হ্যাঁ, আর আমরা মার্কেট প্রাইস থেকে বিশাল আগে ডিসকাউন্ট দিচ্ছি। কত? একটা দোকানদার 20টা 30টা কিনে যে ডিসকাউন্ট পায়, আপনি একটা কিনে এই ডিসকাউন্ট পাবেন। তাই আমরা কিন্তু 15% ডিসকাউন্ট দিয়ে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। কি বলেন ভাই, 15% ডিসকাউন্ট দিয়ে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এবং আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এসে দেখে নিতে পারবেন। আমাদের ঠিকানা আমি বলে দিচ্ছি, আমাদের ঠিকানা উত্তর আজমপুর স্ট্যান্ড থেকে পূর্ব পাশে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে, চালাবন চৈতি গার্মেন্টস। চৈতি আমাদের সবটি ইলেকট্রনিক্স বাজার। আর যারা আসতে পারবেন না, আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, চাইলে আপনারা ফোন দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। চাইলে আপনি ভিডিও করে দেখে নিতে পারবেন যে আসলে এটা কি ইলেকট্রনিক বাজার সব কিনা, রিয়েল কিনা, আপনি যাচাই করে প্রোডাক্টটা নিতে পারবেন, সমস্যা নাই। হ্যাঁ আপনি দেখেন আমরা কিন্তু সব ধরনের মানে ভিশন কোম্পানির প্রাণ আরাফেল গ্রুপের প্রোডাক্ট, প্রাণ আরাফেল গ্রুপের প্রোডাক্ট বাংলাদেশ এটা পপুলার ব্র্যান্ড, আপনারা জানেন। আরাফেল কোম্পানি এটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। তো আপনি এই আরাফেলের যদি দেখেন, আপনি আরাফেলের প্রোডাক্টগুলো আমরা দেখাবো, প্রত্যেকটা সাইজ কিন্তু আরাফেলের আমাদের অ্যাভেলেবেল আছে। হ্যাঁ আমি যদি দেখে আপনারা আমাদেরকে প্রচুর স্টক আছে, কিন্তু আপনারা অনেকে স্টক নাই বলে কিন্তু দাম বেশি নিচ্ছে। আর আমরা কিন্তু আপনাকে অনেক স্টক, আমি ভিডিওতে যদি দেখাই দেন না ভাইয়া, তাহলে মানে সবচেয়ে ভালো হয়। দেখেন আমি একটু দেখাই দিচ্ছি, দেখেন এই দেখেন হিউজ স্টক, এই জায়গায় তো আছেই ভাই, গুডাউনে কিন্তু আমার হিউজ আর স্টক আছে ভরা। আমি দেখলাম আরো স্টক আছে, দেখেন আমি যদি আর এই পাশে দেখাই, দেখেন আরো আছে এই পাশে, দেখেন এটা কিন্তু পুরোটা ভিশনের, দেখেন সব কিন্তু ভিশন। দেখেন এই যে দেখেন স্টক আর স্টক। কারণ এটা আপনারা জানেন ইলেকট্রনিক্স বাজার কিন্তু বিশ্বস্ত একটি শপ। আপনারা এটা কিন্তু এটা ভিশন কোম্পানির অথরাইজড ডিলার পয়েন্ট। এই জায়গাতে শুধু হোলসেলটা করা হয়। তো আপনি একটা কিনলে কিন্তু দেখেন একটা দোকানদার 20 পিস 30 পিস কিনে যে রেটে পায়, একটা কিনলে কিন্তু আপনি একদম পাইকারি দামে নিতে পারবেন। ইউজ স্টক উপরে যদি দেখেন এই মাত্র সব এগুলো কিন্তু এসি এবং কি এয়ার কুলার একদম ভরা, একদম কম প্রাইসের ভিতরে। যারা একটু দেখা যাচ্ছে ছোট রুম যারা ব্যবহার করবেন, তারা কিন্তু 1 টনটা ইউজ করতে পারেন। 1 টনটা কিন্তু রেগুলার একটা সাইজ, এটা কিন্তু সবচেয়ে বেশি চলে 1 টন আর 1.5 টনটা। তো আমি 1 টনটা প্রথমে শুরু করতেছি ইনভার্টার। হ্যাঁ ইনভার্টার দেখেন এই জায়গায় লেখা আছে ইনভার্টার। দেখেন খুবই চমৎকার প্রিমিয়াম একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার। আর এটা অটো সুইং এবং কি স্লিপ, সুপার কুইট, অটো রেস্টার্ট এবং কি এনার্জি সেভিং, স্লিপ মোড এবং 410 গ্যাস এবং কি ইকো ফ্রেন্ডলি। হ্যাঁ ইকো ফ্রেন্ডলি, খুবই চমৎকার। আর এসির সাথে ভাই আপনি বলতে পারেন যে ভাই আপনি তো কমে দিচ্ছেন, আসলে এসির সাথে কি আপনারা সবকিছু রেখে দিচ্ছেন নাকি আবার যেগুলো আছে? হ্যাঁ ভাই আপনি দেখেন, আমি একটু দেখাই দিচ্ছি সব দিয়ে। এই দেখেন ভাই একটু দেখাই, পাইপটা দেখাই, দেখেন কত মোটা, দেখেন কপার না ভাই, এটা একদম 100% কপার। আর কত মোটা পাইপ দেখছেন, একদম মোটা, ঠিক আছে অনেক চমৎকার। কিন্তু আপনারা দুইটা পাইপ পেয়ে যাবেন, এদের দুইটা আপনার কপার পাইপ আছে, দুইটা কপার পাইপ। এবং কি আপনি দেখেন এই যে অ্যাঙ্গেল আছে যে এটা, এই দেখেন অ্যাঙ্গেল, এই দেখেন অ্যাঙ্গেল, ঠিক আছে অ্যাঙ্গেল আছে। হ্যাঁ এক্সট্রা আপনার এবং কি সেটআপ আপনার বাসায় যে সেটআপটা করে দেবে এটাও কিন্তু ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি। এবং কি আপনি দেখেন আপনার কেবল ফ্রি, এবং কি আপনি দেখেন রিমোট, এটার সাথে রিমোট আছে, ব্যাটারি আছে, এবং কি আপনি দেখেন অ্যাকসেসরিজ আছে, এই যে গ্যারান্টি 10 বছর গ্যারান্টি, দেখেন লেখা আছে 10 বছর গ্যারান্টি, 10 বছর গ্যারান্টি। দেখেন এই প্যাকেজিংটা কিন্তু একদম ইনটেক প্যাকেজিং দেওয়া আছে। এবং কি আপনি দেখেন এটা আছে পাইপ আছে, ড্রেন পাইপ আছে, এবং কি আপনি অ্যাকসেসরিজ দেওয়া আছে এর ভিতরে সেটআপের জন্য। আর এই দেন কেবল দেখেন, এই দেন কেবল দেখেন ভাই, কেবল দেখেন খুবই চমৎকার, অনেক কোয়ালিটিফুল কেবল। কিন্তু দেখেন এত মোটা কেবল কিন্তু কোন কোম্পানি ভাই যদি উপরে দাঁড়াইতে চান, এই দেখেন আমি দাঁড়াই দেখেন
আপনি বলতে পারেন দেখছেন একদম ভাই আমি কিন্তু অনেক বড় একটা মানুষ দেখেন তাই এটা কিন্তু আমি দাঁড়ায় গেছি আমার মতো আরো 10 জন দাঁড়াইতে পারবে ট্যাপ খায় না না কোনো ট্যাপ খাবে না ভাই একদম মজবুত এবং কি টেকসই ঠিক আছে মরিচে ধরে কোনো ভয় নাই আর এই কেবল দেখছেন কত মোটা কেবল ভাই দেখেন কেবল দেখেন ভাই এত কোয়ালিটিফুল কেবল কিন্তু কোনো কোম্পানি কোনো কোম্পানি দিবে না আসলে খুবই কোয়ালিটিফুল আমরা ভিশন কোম্পানি কিন্তু আন্তর্জাতিক যেগুলো বড় বড় ব্র্যান্ড আছে তাদের সাথে কম্পেয়ার করে প্রোডাক্ট তৈরি করে আপনি জানেন ভিশনে কিন্তু এই রুমটাকে দ্রুত ঠান্ডা করে একদম ঘরের কোণা কোণা ঠান্ডাটা পৌঁছে দেয় ঠিক আছে তো এই খুবই চমৎকার এই এক টনের এসিটা নিতে পারবেন খুবই চমৎকার এটা কোম্পানি মার্কেট প্রাইস 50,400 টাকা আমরা হোলসেল প্রাইস রাখতেছি মাত্র 42,800 টাকা 42,800 টাকায় 42,800 টাকা কিন্তু চমৎকার এসিটা আমাদের কাছে পাস করতে পারবেন ইনভার্টার ডুয়েল ইনভার্টার হ্যাঁ এটা ইনভার্টার ইনভার্টার তারপরে আমরা এই ইনভার্টার এক টনের এসিটা নিতে পারবেন মাত্র 42,800 টাকা আর সাথে আপনার কভার পাইপ এবং কি অ্যাঙ্গেল সবকিছু কিন্তু দেওয়া থাকবে হ্যাঁ এবং এক্সারসাইজ রিমোট সব থাকবে 10 বছর গ্যারান্টি পেয়ে যাবেন রাইট তারপর কোনটা দেখবো ভাই তারপর ভাই দেখছি 1.5 টন এটা কিন্তু দেখেন একটা খুবই একটা ডিজাইন দিয়েছে খুবই চমৎকার দেখেন প্রিমিয়াম একটা ডিজাইন দেখেন গোল্ডেন ডিজাইন দেওয়া আছে প্রিমিয়াম একটা ডিজাইন আছে আসলে আমি প্রত্যেকটা এসি গুলো পলি দিয়ে মোড়ানো তো দেখছে ওইভাবে আমি করে হয়তো বা দেখানো যাচ্ছে হ্যাঁ ভালো করে আপনারা বুঝতে পারতেছেন না কিন্তু চাইলে কিন্তু আপনাদের বাসার কাছে যে শোরুমগুলো আছে চাইলে যাই দেখতে পারবেন আমার কাছে অর্ডার করলে আমি প্রোডাক্টটা পৌঁছে দিব ঠিক আছে একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পার্সেল একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন পাইকারি দামে দেখেন খুবই চমৎকার দেখেন আপনার ডিজাইন খুবই চমৎকার 1.5 টনের এসিটা এটা কোম্পানি মার্কেট প্রাইস 60,900 টাকা আর আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 51,765 টাকা ওয়াও ডেলিভারি চার্জও ফ্রি দেখেন অটো সুইং সুপার কুইট অটো রিস্টার্ট এনার্জি সেভিং স্লিপ মোড এবং 410 এ ইকো ফ্রেন্ডলি মানে এটা হচ্ছে আপনার ফায়ার প্রুফ হ্যাঁ আগুন ধরবে না কোনো আপনার বাস্ট হবে না এবং আপনার খুবই দ্রুত ঠান্ডা করবে রুমটাকে দ্রুত ঠান্ডা করবে ওকে এটা আমরা একটা রিজনেবল প্রাইসে 1.5 টন পেয়ে গেলাম হ্যাঁ 1.5 টন পেয়ে গেলেন আবার যারা একটু ডুয়েল ইনভার্টার চাচ্ছে মানে ইনভার্টার তো দেওয়া আছে বিদ্যুৎ খরচ একটু কম হয় এর উপরে আরো অর্ধেক করে দিয়েছে আপনি ইনভার্টার ডুয়েল ইনভার্টার দেখেন এই যে আপনার ইনভার্টার ডুয়েল ইনভার্টার এটা এই দেখেন আপনার অটো সুইং স্লিপ সুপার কুইট অটো রেজিস্টার্ড এনার্জি সেভিং এবং স্লিপ মোড আর 410 এ গ্যাস এবং ইকো ফ্রেন্ডলি ওকে তো এই চমৎকার এই এসিটা নিতে পারবেন আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে একদম রিজনেবল প্রাইসে এটার সাথে কিন্তু দুইটা কভার পাইপ দেওয়া আছে এই যে আপনি দেখেন এই যে আপনার দেখালাম আপনার কেবল কিন্তু একদম আপনার কপারের কেবল আছে ঠিক আছে একদম কপার কেবল এবং কপার পাইপ অ্যাঙ্গেল কিন্তু আমাদের খুব মজবুত অনেক মজবুত কিন্তু অ্যাঙ্গেলগুলো ভাই এবং কি আপনি দেখলেন আমি আউটডোরের দাঁড়ায় করে দেখলাম আপনি কিন্তু এটা ভিতরে 4-5 জন দাঁড়াইলে ভাই এটা কিছু করতে পারবেন না আচ্ছা ভাই অনেক জায়গায় শুনছি আউটডোর থেকে প্রচুর পরিমাণ সাউন্ড আসে ভাই হ্যাঁ আমাদের কোনো সাউন্ড নাই ভাই সাউন্ড নাই না কোনো সাউন্ড নাই তাই আপনি এই এসিটা নিতে পারবেন আমাদের কাছ থেকে এটা কোম্পানি মার্কেট প্রাইস 69,400 টাকা ডুয়েল ইনভার্টার তো এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি 58,990 টাকা মানে 58,990 টাকা টাকা ডুয়েল ইনভার্টার আর কত লিখা ভাই যারা ঢাকার আশেপাশে আছেন কিন্তু আমাদের বাসার নিচতলা পর্যন্ত ডেলিভারি চার্জ একদম ফ্রি ঠিক আছে বাসার নিচতলা পর্যন্ত আপনার বাসার নিচতলা পর্যন্ত গাড়ি যাবে দিয়ে আসবে ওকে আপনার কাছে যদি কেউ এসি কিনে ধরেন আমি চিটাং থেকে কিনলাম ও আচ্ছা সে কিভাবে সার্ভিস আপনি আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারেন সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন দূর দূরান্ত যারা নিতে চান তারা কিন্তু আপনাদের যাচ্ছে আমরা কুরিয়ার কন্ডিশনের মধ্যে দিব সম্পূর্ণ রিস্ক আমাদের আপনার প্রোডাক্ট দেখবেন ওকে এসি গুলো ওকে আছে দেন আপনার প্রোডাক্ট পারচেজ করবেন এমনকি আপনার যে কোনো সমস্যা যদি পান সেক্ষেত্রে ব্যাক করে দিবেন কোনো সমস্যা নাই যদি কেউ কিনে সেক্ষেত্রে ইনস্টলেশনটা কি ফ্রি করে ফ্রি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি আপনার ইয়েতে আপনার যে সেটআপটা করে দিয়ে আসবে এটা ফ্রি সেটআপটা হ্যাঁ 72 ঘন্টার ভিতরে আপনার কোম্পানির প্রতিনিধি আপনার বাসায় যে একদম সেটআপ করে চালায় দেখাই দিয়ে আসবে মানে ঠান্ডা সবকিছু একদম সব টেস্ট করে দিয়ে আসবে যদি কোনো সমস্যা হয় যে না ভাই আমার এসিটা তো সমস্যা আপনার কোম্পানির লোকের সাথে কথা বলেন সে আসলে লাগাইতে সেক্ষেত্রে ব্যাক করে দিবেন আশা করি এই পর্যন্ত এরকম কোনো পাই নাই আসলে এরকম কোনো অভিযোগ পাই নাই আজ পর্যন্ত তারপর আমি বলে দিলাম অনেকে একটু ভয় পান দেখছে আমি প্রোডাক্ট লাগাইলাম আমার রুম ঠান্ডা হচ্ছে না কোনো একটা সমস্যা ফেস হচ্ছে আপনারা ব্যাক করে দিবেন এমনকি আপনার বাসায়ও আপনার কোম্পানির প্রতিনিধি যে হোম সার্ভিস দিচ্ছে হ্যাঁ বাংলাদেশ যে কোনো প্রান্তে থাকেন আপনি একদম ফ্রি সার্ভিস পাবেন রাইট হ্যাঁ ফ্রি সার্ভিস তো এটা আমরা মোটামুটি দেখে ফেললাম এটা রিজনেবল প্রাইসের মধ্যে আর কি তো ভাই আরেকটা দেখাচ্ছি ভাই ভয়েস কন্ট্রোল জি আচ্ছা আপনি ভয়েস কন্ট্রোল এটাকে ইনভার্টার দেখেন আপনার এই দেখেন ভয়েস কন্ট্রোল লেখা আছে এই দেখেন আপনার ভয়েস কন্ট্রোল লেখা আছে দেখেন ভয়েস কন্ট্রোল ইনভার্টার এই দেখেন ইনভার্টার দেখেন আপনার ওয়াইফাই সিস্টেম এটা ওয়াইফাই সিস্টেম আপনি এটা কিন্তু মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন আপনার দেখাচ্ছে বাইরে আছেন আপনার অফিসে আছেন আপনার রুমটা গরম হয়ে আছে আপনি কিভাবে ঠান্ডা করবেন যায়
গরমে তো ক্লান্ত হয়ে গেছেন, বাসা যেতে যেতে আপনার দেখা যাচ্ছে রুমটা গরম হইলে আরো বেশি বিরক্তিকর লাগবে। আপনি চাইলে বাসা থেকে মানে বাইরের থেকে কিন্তু এসি ঠান্ডা করে নিতে পারবেন, মানে রুমটা ঠান্ডা করে নিতে পারবেন। আপনি যাই শুধু রেস্ট করবেন। হ্যাঁ, এত চমৎকার সিস্টেম করে দিয়েছে, ওয়াইফাই সিস্টেম। এবং কি আপনার দেখা যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে রিমোটটা খাটের নিচে পড়ে গেছে, কোন জায়গায় আছে তো বালিশের নিচে, তো খুঁজে পাচ্ছেন না, আপনি ভয়েস করেন, পাওয়ার অন অফ হইলো অন হইলো সবকিছু করতে ভয়েসের মাধ্যমে বাড়াইতে পারেন, কমাইতে পারবেন। আমেরিকা থেকেও তো কন্ট্রোল করা যাবে। হ্যাঁ হ্যাঁ, আপনার যেখান থেকে মন চায় এখান থেকে কথা মোবাইলের মাধ্যমে, ঠিক আছে, করতে পারবেন। খুবই চমৎকার এসিটা। এটা কোম্পানি মার্কেট প্রাইস ৭১,৪০০ টাকা। সবসময় কিন্তু আমাদের স্টকে থাকে না, স্টক সীমিত ভাই। হ্যাঁ, চাইলে আপনি দ্রুতই অর্ডার করতে পারবেন, অর্ডার করলে নিতে পারবেন। পরে কিন্তু বললে ভাই যে প্রোডাক্টটা ভাই দেখাইছেন আমি তো দিতে পারতেছেন না, ভাই কিছু করার নাই, আমাদের কাছে স্টক সীমিত বলে দিচ্ছি, যেটা স্টক অ্যাভেলেবেল বলে দিই অ্যাভেলেবেল, যেটা স্টক সীমিত এটা স্টক সীমিত বলে দিই। হ্যাঁ, এটা কোম্পানি মার্কেট প্রাইস ৭১,৪০০ টাকা, আমাদের হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র ৬০,৭০০ টাকা। ৬০,৭০০ টাকা। এটা কি ১.৫ টন না ভাই? হ্যাঁ, ১.৫ টন ভয়েস কন্ট্রোল। খুবই চমৎকার এসিটা। আচ্ছা আচ্ছা, ওকে। তারপর কোনটা দেখব? আর তারপর দেখা যাচ্ছে ভাই অনেকে মসজিদে, অনেকে অফিস আদালতে যারা লাগায় ইউজ করে, কর্পোরেটর আছে যারা, তারা কিন্তু এই 2 টন এসিটা নিতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু খুবই চমৎকার এসি। আর যারা ভাই ব্যবসা করতে চায়, যারা অনেক দোকানদার ভাই আছে ব্যবসা করতে চায় বিষ্ণুর সাথে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। বিষ্ণুর যত আইটেম আছে, প্রোডাক্ট আছে, আমরা কিন্তু ডিস্ট্রিবিউটর ডিলার পয়েন্ট একদম হোলসেল প্রাইসে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। হ্যাঁ, তাই আপনারা দেখেন এই জায়গায় আমি 2 টন এসিটা দেখাচ্ছি, খুবই চমৎকার ইনভার্টার এসিটা। এটা কোম্পানির মার্কেট প্রাইস ৮২,৪০০ টাকা। হ্যাঁ, আমরা হোলসেল প্রাইসে রাখতেছি মাত্র ৭০,০০০ টাকা। ৭০,০০০ টাকা একদম ইনভার্টার 2 টনের এসি। হ্যাঁ, আর কি দেবো বলে, তারপর তো সবকিছু অ্যাঙ্গেল, কেবল এবং কি কপার পাইপ, তারপর সব ইনস্টেলেশন সব ফ্রি, এবং ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা আচ্ছা, আর কি দেবো ভাই বলে? হ্যাঁ, আগেরকার যুগে যে এসি গুলো ছিল সেখানে অনেকের আসলে অ্যালার্জি প্রবলেম হইতো, ভিশনের ক্ষেত্রে কি সেই সমস্যাটা? না ভাই, এই দেখেন, আপনি দেখেন এই যে অটো, দেখেন আপনি কত কিছু দেওয়া আছে, অটো সুইং, সুপার কুইট, অটো রিস্টার্ট, এবং এনার্জি সেভিং, স্লিপ মোড, এবং এটা যে আপনার এটা যে বাতাসটা আছে একদম কোয়ালিটিফুল গ্যাস, একদম কোয়ালিটিফুল, এবং কি আপনার একদম মনে হচ্ছে আপনার কোনো গন্ধ আসবে না, কিছু আসবে না, আপনি একদম পিওর একটা বাতাস পাবেন। ঠিক আছে, পিওর একটা বাতাস পাবেন আপনার। এটা কিন্তু যাচ্ছে আপনার অনেকে এসি দেখেন আপনার পানি পড়ে সামনে দিয়ে। হ্যাঁ, এমনকি আপনার বাচ্চারা দেখছে বুকে ঠান্ডা লেগে যায়। হ্যাঁ, আপনি একটা পানি যায় ওই দেখছে ওটা ধুমার মতো যায়, এগুলো কিন্তু আমাদের এই এসিতে হয় না। হ্যাঁ, হবে না। আপনি এই এসিটা নিতে পারবেন মাত্র ৭০,০০০ খুবই চমৎকার এসিটা। আর যারা ইয়ার কুলার নিতে যাচ্ছেন, গ্রাম অঞ্চলে দেখা যাচ্ছে ভাই অনেকের এসি কেনার সামর্থ্য নাই, হ্যাঁ, তারা কি দিয়ে ঠান্ডা হবে, তারা কিন্তু এই ইয়ার কুলারগুলো নিতে পারবে, এয়ারগুলো নিতে পারবে। হ্যাঁ, একদম কোয়ালিটিফুল আমাদের কাছ থেকে। এগুলো কিন্তু ডিসকাউন্ট পাবেন, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। ওয়াও, হ্যাঁ, খুবই চমৎকার এয়ার কুলারগুলো দেখেন, আপনারা দেখাই। এটা দেখাচ্ছে লেগে আপনার, এটা লেগে আপনার ৩৫ সুপার কুল ৩৫, বিশনের সুপার কুল ৩৫। হ্যাঁ, দেন এটা তিন সাইড কিন্তু হানিকম সিস্টেম, দেখেন আমি দেখাচ্ছি, কিন্তু চারপাশে হানিকম। হ্যাঁ, চারপাশে হানিকম সিস্টেম, এখানে হানিকম, এখানে হানিকম, মানে সব জায়গায় ঠান্ডা কাকে বল। হ্যাঁ, হানিকম সিস্টেম। আর এই যে এটার পানির লেভেলটা কিভাবে দেখবেন, দেখেন আপনি এটা মিনিমাম ম্যাক্সিমাম, আপনি সর্বনিম্ন মিনিমাম পর্যন্ত পানি দিয়ে রাখবেন। হ্যাঁ, এটার উপরে আপনি হাইস্ট ম্যাক্সিমাম পর্যন্ত দিবেন, মানে মিনিমামের নিচে পানি রাখবেন না, সবসময় মিনিমাম পর্যন্ত রাখতে হবে পানি। ঠিক আছে, এটুকু আপনি দিয়ে রাখবেন, সবসময় ভরপুর পানি দিলে যাচ্ছে আপনার বাতাসটা সুন্দর মতো পিওর বাতাসটা পাবেন, একদম ঠান্ডা। হ্যাঁ, ঠান্ডা বাতাস পাবেন। এবং এর ভিতরে দেখাচ্ছি দুইটা কিন্তু আইস প্যাড দেওয়া আছে, আপনারা জাস্ট আইস প্যাড রেখে দিবেন, ফ্রিজ রেখে দিয়ে আপনি কিন্তু জায়গায় রেখে দিবেন, আইস প্যাড দুটো আইস প্যাড দেওয়া থাকবে। আর এটার সাথে কিন্তু স্মার্ট একটা রিমোট আছে, চমৎকার রিমোট আছে, এমনকি গ্যারান্টি কার্ড আছে। হ্যাঁ, গ্যারান্টি কার্ড আছে, আমি দেখা দিচ্ছি, দেখেন এই দেখেন আপনার এই যে রিমোটটা দেখেন, খুব কিউট একটা রিমোট, দেখছেন কিউট একটা রিমোট, খুবই চমৎকার একটা রিমোট দেওয়া থাকবে। এমনকি আপনার গ্যারান্টি কার্ড, এই দেখেন গ্যারান্টি কার্ড আছে, বাংলাদেশ যে কোনো প্রান্তে থাকেন এই জায়গাতে কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন। এমনকি ম্যানুয়াল বুক, এই দেখেন এটা ইউজার ম্যানুয়াল বুক, এটা কিন্তু ম্যানুয়াল বুকে আপনার চাইলে যে দেন হটলাইন হেল্পলাইন নাম্বার আছে, কোম্পানি হেল্পলাইন নাম্বার আছে, আপনার টুল ফ্রি, আপনি যে কোনো সমস্যা কমপ্লেইন করলে কোম্পানি প্রতিনিধি আপনার বাসায় যে সার্ভিস দিবে। ঠিক আছে, আচ্ছা, তো এই চমৎকার এয়ার কুলারটার প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া? তো ভাই আমরা কিন্তু একদম হোলসেল প্রাইস, রিজনেবল প্রাইসে দিচ্ছি, এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, কুরিয়ার মাধ্যমে ডেলিভারি চার্জ একদম ফ্রি দিয়ে দিব আমরা। আর যারা হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রযোজ্য, আর যারা কুরিয়ার মাধ্যমে নেবেন ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি। আর এটা কিন্তু ভাই গ্লাস, উপরে কিন্তু গ্লাস, আর এটা তো ভাই টাচ। হ্যাঁ, এটা টাচ সিস্টেম, পুরোটা টাচ সিস্টেম। এই দেখেন টাচ সিস্টেম, এই জায়গায় পাওয়ার অফ করবেন, অন করবেন, স্পিড বাড়াবেন কমাবেন, টাইমার আছে, টাইমার সেট করে দিতে পারবেন। এবং কুল বাতাস যখন আইস দিবেন, কুল বাতাস কুলটা দিবেন তখন একদম ইয়ে হবে। এবং যখন ঘুমানোর আগে আপনার একদম নেওয়া ছাড়া, মানে একদম শব্দ ছাড়া, মানে একদম বাতাসে কোনো সাউন্ড হবে না, স্মুথ থাকবে, কোনো আপনার কোনো শব্দ নাই, বাতাসে কোনো শব্দ পাবেন না, যে আপনি এটা চলতেছে না চলতেছে কোনো শব্দই আসবে না। হ্যাঁ, এটা চাপ দিবেন তখন এটা হবে। তারপরে সুইং, আপনি ডাইনে বামে মানে এসির মতো ভাইয়া ঘরের কোণায় কোণায় যে আপনার বাতাসটা পৌঁছে দিবে, ছড়াই দিবে, এবং কি আপনার বাতাসটা খুবই একদম
ঠান্ডা একদম শীতল হাওয়া একটা বাতাস বের হয়, শীতল হাওয়া। অনেকের কমপ্লেইন ভাইয়া মানে এয়ার কুলার থেকে নাকি ঠান্ডা বাতাস বের হয় না। এমনকি ভাই আরেকটা কথা লিখা, এই এয়ার কুলারটা কিন্তু যে কিন্তু ডিসপ্লে আছে, হ্যাঁ এটা আমি লাইন দেওয়া নাই, এটা কিন্তু আপনার ডিসপ্লে দেওয়া আছে, আপনার কত টেম্পারেচার কত আছে, রুমের টেম্পারেচারটা কত আছে, বাড়তাছে না কমতাছে সব এই জায়গায় দেখায়। আচ্ছা ঠিক আছে, এবং আপনি বাড়াইতেছেন কমাইতেছেন কোনটা চাপতেছেন পুরোটা ডিসপ্লে, এটা পুরোটা ডিসপ্লে ডিজিটাল ডিসপ্লে দেখাবে। এটাও আমরা দেখে ফেললাম। তবে এটা হলো 14500 টাকা বা মার্কেট প্রাইস, 14500 টাকা। আমরা হোলসেল প্রাইসে রাখতেছি মাত্র ডিসকাউন্ট রাখতেছি 12300 টাকা। 12300 টাকা, হ্যাঁ 12300 টাকা কিন্তু চমৎকার এসিটা আমার কাছে পাস করতে পারবে। আসলে এখন নাম মানে অনেক আজে বাজে চাইনিজ কোম্পানি বাজে রকমের এই যে কুলার, এটা কিন্তু ভীষণ কোম্পানি ভাই, ভীষণ কোম্পানি, এটা বিশ্বস্ত একটা কোম্পানি। এই যে নিচে কিন্তু আপনার দেওয়া চাক্কা দেওয়া আছে, আপনি যেখানে খুশি এখানে ক্যারি করতে পারবেন। এমনকি চাক্কায় দেখেন আপনার এই জায়গায় কিন্তু দেখেন আপনি অর্ডারটা যদি বের করে ফেলেন, যাচ্ছে আপনার অনেকদিন অর্ডারটা হয়েছে, অর্ডারটা চেঞ্জ করবেন, পানিটা চেঞ্জ করবেন, এটা বের করে নেবেন, বের করে নিলে আপনার পানিটা বের পড়ে যাবে, বাড়ি বের হয়ে যাবে। এটা আমরা দেখে একটু ছোটখাটোর মধ্যে যারা চাচ্ছিলেন এটা কিন্তু বেস্ট অপশন। এটা লিগা 35 সুপার কুল, বিশনের 35 সুপার কুল এই মডেলটা। আপনি আমি কি দামটা বেশি নিচে কম নিচে চাইলে কিন্তু আপনি গুগলে সার্চ দেখতে পারবেন। এটা মডেল নাম্বার দিয়ে গুগলে সার্চ দিলে কিন্তু এটা মডেল নাম্বার দেখতে পারবেন। এটা কিন্তু একটা ব্র্যান্ডের কোম্পানি, প্রাণ আরাফলি গ্রুপের প্রোডাক্ট, বাংলাদেশের পপুলার ব্র্যান্ড। তারপর আরেকটা দেখাচ্ছি বিশন সুপার কুল 45 লিটার। আচ্ছা দেখেন এটা কিন্তু তিন পাশে দেখেন আপনার হানিকম সিস্টেম, হানিকম এই যে দেখেন ওটা একটু বড় সাইজ আর কি নাকি? জি জি, তিন পাশে হানিকম সিস্টেম দেন, খুবই চমৎকার। এই এয়ার কুলারটা দেখেন, এটা কিন্তু পিছনে দেখেন আপনি দেওয়া আছে যে এই জায়গাতে বালতি করে পানি দিতে পারবেন, পানি দিয়ে দিতে পারবেন, এবং আপনি চাইলে যে জায়গাতে পানি বের করে দিতে পারবেন। এবং আপনি দেখেন উপরে সামনে ইয়াটা দেখাই, দেখেন আপনি এই জায়গাতে কিন্তু দেখাচ্ছে আপনার দুইটা আইস পেড দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, দুইটা আইস পেড দেওয়া আছে, এবং আপনি এই জায়গায় চাইলে আইস কুচি দিতে পারবেন। হ্যাঁ, আর ঠান্ডা পানি যদি নরমাল পানি দিতে চান সেক্ষেত্রে যে নরমাল পানি দিতে পারেন, ঠান্ডা পানি দিতে পারবেন, যেটা দেন এটাই দিতে পারবেন। দিলে কিন্তু আপনার ঠান্ডা বাতাসটা একদম সুন্দর পাবেন। এবং এটা কিন্তু গ্লাস দেন, এটা আচ্ছা ডিজিটাল একটা পিন দেওয়া, দেখছেন মানে আপনারা ফ্রিজের মধ্যে যে গ্লাসটা পান না সেটা কিন্তু, হ্যাঁ খুবই চমৎকার টেম্পারেচার গ্লাস দেওয়া আছে। আর সাইডে কিন্তু এটা কিন্তু সামনে দেখুন ডিজিটাল একটা ইয়া আছে, একটা সরি ডিজিটাল ডিসপ্লে ফোকাস আছে, এবং এটা টাচ সিস্টেম, এটা পাওয়ার অফ অন, এবং কি স্পিড বাড়াবেন কমাবেন, টাইমার, কুল, এবং কি আপনার সুইং করতে পারবেন, হ্যাঁ ডাইনে ভাবে সবকিছু কিন্তু করতে পারবেন। খুবই চমৎকার এই এয়ার কুলারটা। এবং কি আপনি দেখেন এই জায়গায় আপনি ভিতরে কতটুকু পানি আছে কিভাবে দেখবেন বুঝবেন, এই যে মিনিমাম ম্যাক্সিমাম দাগ দেওয়া আছে, পানিটা দেখতে পারবেন এই জায়গায়। আর এগুলো কি ভাই বিদ্যুৎ বিল অনেক বেশি আসে নাকি ভাই? আপনার ফ্যানের যে বাসা যে ফ্যান চালান, ফ্যানের বিদ্যুৎ খরচ থেকে অনেক কম, এটার থেকে অনেক কম। ঠিক আছে, খুবই কম খরচে কিন্তু আপনি নিতে পারবেন। এটা কিন্তু আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাই, একদম কম প্রাইসে ভাই। এটা বর্তমানে কোম্পানির মার্কেট প্রাইস 16000 টাকা। ওকে, 16000 টাকা আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 13600 টাকা। 13600 টাকা, 13600 টাকা। বিশনের 45 সুপার কুল 45, জি 45 এই সুপার কুল কিন্তু আমার কাছে পারচেজ করতে পারবেন। এটা ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই, এটা নিলে কিন্তু আপনার নিশ্চিন্তে ঘুমাইতে পারেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে থাকেন আপনি সার্ভিস পাবেন, আশা করি কোনো সমস্যা হবে না। ব্র্যান্ডের প্রোডাক্ট, তারপর আপনি কিন্তু ভালো পাবেন। ঠিক আছে, এটা কিন্তু ভিশন কেনা মানে কি আপনার নিশ্চিন্তে থাকা আর কি, আপনার প্রোডাক্টটা ডুপ্লিকেট হলো না, জি জি অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ জি জি। আচ্ছা, এরপর এবং কি আপনি চাইলে 2 টাকা বেশি নিতে পারেন। অনেকে কিন্তু দেখাচ্ছে কোম্পানি প্রাইস থেকে দাম বেশি নিয়ে বিক্রি করে, আর আমরা কিন্তু কোম্পানির প্রাইস থেকে ডিসকাউন্ট দিয়ে সেল করি ভাই। হ্যাঁ, আপনি এই দেখেন আটা ইয়ারগুলো দেখাচ্ছি, খুবই চমৎকার। দেখেন এই এয়ার কুলারটা না একটু অন্যরকম সুন্দর করা হয়েছে, খুবই চমৎকার। দেখেন খুবই চমৎকার এয়ার কুলারটা দেখেন, খুবই চমৎকার এয়ার কুলারটা দেখেন, খুবই চমৎকার। হ্যাঁ, কতটা প্রিমিয়াম আসলে, এটাই খুব ভালো লাগতেছে। এই দেখেন আপনার গ্যারান্টি কার্ড দেওয়া আছে ভিতরে, ঠিক আছে, গ্যারান্টি কার্ড দেওয়া আছে, গ্যারান্টি কার্ড দেওয়া আছে। খুবই, এবং এই যে উপরে আইস দিতে পারবেন, এই জায়গায় আইস কুচি দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এবং কি আপনি দেখেন, আপনি এই জায়গায় দেখেন সিস্টেমটা দেখাই দেই। এই দেখেন এই যে চাপ দিবেন একটা, এই যে এটা খুলে গেল, এটা যে ওয়াটার দিয়ে দিতে পারবেন, পানি দিয়ে দিতে পারবেন, তারপর আবার লাগাই দিন টিপ দিয়ে, আবার টিপ দিলে হানিকম আছে না ভাই? হ্যাঁ অবশ্যই, পত্রের সাথে হানিকম দেওয়া আছে। এই দেখেন পিছনে হানিকম দেওয়া আছে, হানিকমের, হ্যাঁ ভিতরে হানিকম দেওয়া আছে, দেখছেন অনেক কোয়ালিটিফুল। দেখেন হ্যাঁ কোয়ালিটিফুল। তো এটা কিন্তু খুবই চমৎকার। এটা কিন্তু এই জায়গা থেকে আপনার বাড়ানো কমানোর সিস্টেম আছে আপনার। এই দেখেন সুইং, এবং কি সুইং কুল, এবং কি কুল, এবং এটা দেশ হাই মিডিয়াম লো সবে এই যে করতে পারবেন, ঘুরে ঘুরে দিতে পারবেন। তো এটা কিন্তু আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটা কোম্পানি মার্কেট প্রাইস আপনার 12500 টাকা, আমরা হোলসেল প্রাইসে রাখতেছি মাত্র 10600 টাকা। 10600 টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন ভাইয়া? 1 বছর গ্যারান্টি থাকবে। 1 বছর। আর এসি নিয়ে আসলে গ্যারান্টি ওয়ারেন্টির কথাটা বলা হয়নি ভাইয়া, এসিতে কতদিন থাকবে? আচ্ছা, এসি গ্যারান্টি থাকবে আপনার 10 বছর। ইনভার্টার এসি গুলো 10 বছর গ্যারান্টি থাকবে, আর নন ইনভার্টার গুলো 5 বছর গ্যারান্টি থাকবে। 5 বছরের থাকবে। তো ভাই আপনাদের শপে আসতে হলে কিভাবে আসতে হবে? আমাদের শপের অ্যাড্রেসটা উত্তর আজমপুর স্ট্যান্ড থেকে পূর্ব পাশে যে কোনো রিকশাওয়ালাকে বললে হবে, চালাবন চৈতিগামের ঠিক উল্টা পাশে আমাদের শপটি ইলেকট্রনিক্স বাজার। ইলেকট্রনিক্স বাজার আসলে কিন্তু আমাদের এরকম লোগো দেখতে পারবেন ইলেকট্রনিক্স বাজারের। আপনার আর মাল দেখবেন এই যেরকম বিশনের, সবকিছু কিন্তু বিশনের, যা সেল করা হয় সব বিশনের সেল করা হয়। আপনারা এসে এই জায়গা থেকে আপনারা এসে কিন্তু পাস করতে পারেন। যারা আসতে পারবেন না তারা
কিন্তু আর নাম্বার ফোন দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন, চাইলে ভিডিও কলে দেখেও কিন্তু পারচেজ করতে পারবেন, সমস্যা নাই। ওকে, তো আপনারা অবশ্যই চলে আসতে পারেন, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। সামনে কিন্তু আবার গরম বাড়বে, তখন কিন্তু আবার দাম বেড়ে যাবে এসি গুলোর। জি, এখন একটা সুযোগ, আবার কিনে ফেলেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।